একপাশে গাজীপুরের কালীগঞ্জ উপজেলার নাগরি ইউনিয়নের বড়গাঁও বাজার, মাছ দিয়ে বয়ে চলে গেছে বালু নদী। নদীর ওপারে রাজধানীর উত্তরাংশ, অর্থাৎ রাজধানীর উত্তরা, দক্ষিণ খান এবং উত্তর খান। দুই পাড়ের বাসিন্দাদের পারাপারের মাধ্যম এই নৌকা। বলা যায় অনেকটা নৌভ্রমণের মতোই হয় যখন তারা এই নৌকাতে করে পারাপার করেন। এই পারাপারকারী যারা আছেন আমি তাদের সাথে কথা বলার চেষ্টা করব। আপনার সাথে একটু আমি কথা বলতে চাই। আপনি কোথা থেকে এলেন একটু যদি এদিকে ফিরে। হ্যাঁ, আমি বাতুরি, আমার বাসা। বাপের বাড়ি কালনি উপশহরের ভিতরে। এখানে তাহলে তো আগে থেকে এখানে যাতায়াতের একটা জি, মানে শুকনো মৌসুমে আর বর্ষা মৌসুমে নদী পারাপারের কি কোনো পার্থক্য থাকে? হ্যাঁ, পার্থক্য থাকে। বর্ষা মৌসুমে মনে করেন অর্ধেক নৌকা দেয়া আর অর্ধেক হেঁটে যেতে হয়, আর ট্রলার দেওয়া যেতে হয় পুরাটা বর্ষাকালে। নৌকা দিয়ে ঘুরে যারা করে, আর যারা নাকি উত্তরা থেকে আইয়ে, তারপর অনেক দূরের থেকে আইয়ে লোকজন আইসা পরে এই জলাশয় পুরাটাই ঘুরে। পুরাটাই পানি থাকে। আচ্ছা, তখন এখানে কি আরো নৌকা থাকে? জি, তখন এই নৌকাগুলো কি কাজে ব্যবহৃত হয়? এই যে ঘুরে, মানে পুরাটা ঘুরে নৌকা নিয়ে পিকনিক করে। উত্তরখান তো আমার জন্ম থেকেই, আর নানার বাড়িও জন্ম থেকেই এই জায়গায় আসা যাওয়া, মানে 40 বছর ধরে। পারাপারের উপায় তো এই নৌকা। এই শহরে থেকে বা এই যে গ্রামে থেকে নৌভ্রমণ, এটা তো একটা আনন্দেরও বিষয় নাকি? জি জি জি। আচ্ছা, বিষয়টা যদি আপনি একটু বলতেন, মানে নৌকা পারাপারটা কেমন লাগে? যে স্বাভাবিকভাবে যারা শহরে থাকে বা গাজীপুরের যদি ওই কালীগঞ্জ বা ওদিকে থাকে, তারা তো নৌকার এই সুযোগটা বা এই আনন্দটা মিস করে। সেক্ষেত্রে আপনারা যে নৌকা পারাপার করে, এটা কি এক ধরনের আনন্দ হয়? এক ধরনের সবাই নৌকা ভ্রমণ করতে আইয়ে নৌকাটা ঘুরে সবাই খুশি। আমরা ওনার কাছে যেটা জানছিলাম, স্থানীয় বাসিন্দা যারা নৌকা পারাপার করেন, তাদের এই নৌকা পারাপার একটা নৌভ্রমণের মতো, অর্থাৎ যখনই পারাপার হয় তখনই একটা নৌভ্রমণের অভিজ্ঞতা বা নৌভ্রমণের আনন্দ তারা সেটা পান এই বালু নদী পারাপারের মাধ্যমে।